सुप्रिय शिक्षार्थी आसलामु आलैकुम। आजकेर भिडियो क्लासे तुम्हारे स्वागतम। प्रिय शिक्षार्थी केमन आछो तुम्हरा? आशा करी तुम्हरा आल्लाहर रहमते सकलेई भालो आछो। आलहामदुलिल्लाह तुम्हारे दोआ ओ आल्लाहर रहमते आमिओ खूब भालो आछि। प्रिय शिक्षार्थी असंख्य मानुषेर मध्ये आल्लाह पाक रब्बुल आलामीन आमादेरके सुस्थ रेखेछेन, एर जोन्नो आल्लाहर काछे लाख लाख कोटी कोटी शुक्रिया आदाय करछि आलहामदुलिल्लाह। प्रिय शिक्षार्थी सुस्थ थाका जे कत बड़ नियामत सेटा शुधु एकजन असुस्थ मानुषके देखलेई आमरा बुझते पारी। एसो आमरा सर्वदा आल्लाहर काछे प्रार्थना करी, आल्लाहर शुक्रिया आदाय करी एबं आल्लाह जेन आमादेर सबाइके सुस्थ राखेन, आमीन। प्रिय शिक्षार्थी आमरा सकले जानी ए मासेर थीम डायलग होच्छे पितामातार प्रति दायित्व ओ कर्तव्य, सेई साथे आमादेर शिक्षागुरु आमादेर शिक्षकदेर प्रति दायित्व ओ कर्तव्य। प्रिय शिक्षार्थी आमादेर उनादेर प्रति दायित्व कर्तव्य अर्थात पितामाता ओ शिक्षकेर प्रति दायित्व कर्तव्य शेष नाई, आमादेर अनेक दायित्व कर्तव्य आछे। तबे सबचेये जे दायित्व कर्तव्य आमी बड़ मने करी सेटा होच्छे आमादेर आचार आचरण। आमादेर आचार आचरण जदि भालो हय, आमरा जदि पितामातार कथा शुनी, आमरा जदि पितामातार कथा शुना बा होच्छे आमार काजेर द्वारा सन्तुष्ट अर्जन करते पारी, ताहलेई देखबा जे तुम्हार पितामाता अनेक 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 खुशी हबे। प्रिय शिक्षार्थी अवश्यई चेष्टा करते हबे आमरा जेनो आमादेर कर्मेर द्वारा, आमादेर आचार आचरण द्वारा, आमादेर कथाबार्ता द्वारा, आमादेर चलाफेरार द्वारा आमरा जेनो आमादेर पितामाता ओ आमादेर गुरुजनदेर सन्तुष्टि अर्जन करते पारी। प्रिय शिक्षार्थी देखो आमरा गत क्लासे पढ़िएछिलाम कारक ओ विभक्ति। गत क्लासे पढ़िएछिलाम कारक आर होच्छे कि ओ विभक्ति। तुम्हरा एटा अनेकेई होमवर्क पाठिएछो, देखलाम अनेकेर अनेक सुंदर करे होमवर्क पाठिएछो, तबे तुम्हादेरके असंख्य धन्यवाद। आज आर कथा बाड़ाच्छि ना, आजके आमी आरेकटा नतून क्लास निये तुम्हादेर सामने हाजिर होयेछि। तबे नतून क्लास बलाटा भूल हलो, एटा होच्छे रिविसन क्लास, आर रिविसन क्लासटा होच्छे एकटा सारमर्म आर सरि सारांशर उपरे आमरा सारांश पढ़ब, आर फाके फाके कि करब आमरा व्याकरणटाओ एकटु रिविसन करार चेष्टा करब इनशाल्लाह। तबे तुम्हादेर अवश्यई एई दिकटाते खूब गुरुत्व दीते हबे, कारण एकटा सारांश लिखते पारले बा एकटा सारमर्म लिखले पाँच नम्बर। देखो तुम्हादेर तुम्हादेर जे शिड्यूल आछे शिड्यूलो देवा आछे जे आमरा सिलेबासेर एक आर दुई नम्बर पढ़ब। बला होच्छे जे एक नम्बरे बला होच्छे देखो बांगाली जेदिन ओक्यबद्ध, एक नम्बरे बला होच्छे कि बांगाली जेदिन ओक्यबद्ध हये बोलते पारबे बांगालीर बांगला सेदिन तारा असाध्य साधन करबे। कथाटा बुझते रेछ? जेदिन आमादेर आमादेर थेकेई उच्चारित हबे, किन्तु एटा मुखे मुखे बोलले हबे ना। शुधु मुखे मुखे जदि आमरा बोली, आमरा जदि अंतर थेके ना चाई तखन एटा काज कि हबे ना, फलप्रसूति हबे ना बा प्रसू हबे ना। ताहले बांगालीर मतो ज्ञान शक्ति ओ प्रेम शक्ति एशियार कोनो बुझी पृथ्वीते कोनो जातिर नेई। एत बांगाली बांगाली मानुषेर जे ज्ञान शक्ति एवं बुद्धि शक्ति सेई शक्ति अनेक बेशी, किन्तु आमरा कि करी आमरा होच्छे अलसताई दिन जापन करी। एई अलसताई दिन जापन करते जे आजके आमरा आजके विश्वेर दरबारे पिछिए जाच्छी। जदिओ बा आमरा बारबार बोलछी जे बांग्लादेश होच्छे उन्नयनशील देश, तारपरेओ किन्तु आमरा अनेक अन्य देशेर चाइते पिछिए जाच्छी। तो आमादेर एटा अलसताई दायी, किन्तु कर्म शक्ति एकेबारे नेई बोललेई तादेर ए दिव्य शक्ति तमसा छन्न होये पड़ेछे। अर्थात कर्मे आमरा जे अवहेला करी, एई काजटा आज करब ना कल करब ना परशु करब, एई करछि करब एभावेई किन्तु आमरा प्रतिदिन फेले राखि। एमनकि जे आमरा दाँत ब्राश करते हय प्रतिदिन दुईबार करे सेटाओ किन्तु आमरा करि ना। আমরা অনেকজন আছি যারা আমরা গোসল করতে ভালোভাবে চাই না, আমরা ভালোভাবে খেতে চাই না, আমরা এতটাই অলস হয়ে গেছি। আমাদের রাত্রে খাবার পরে দাঁত ব্রাশ করতে হয়, ঘুম থেকে ওঠার পরে দাঁত ব্রাশ করতে হয়, এই কথাগুলো আমরা অনেক সময় ভুলে যাই।
এ ভুলে যাই না শুধু, এটা আমাদের সবচেয়ে যেটা বড় ব্যাধি সেটাই হচ্ছে অলসতা। তাদের কর্মবিমুখতা, জড়তা, মৃত্যু ভয়, আলস্য, তন্দ্রা, নিদ্রা, ব্যবসা বাণিজ্যের অনিচ্ছার কারণ। দেখছ, আমরা নিজে কিছু করতে চাই না, আমরা সবসময় মানুষের দাসত্ব করতে চাই। এই দাসত্ব করাটাই আমাদেরকে কি করছে, পিছন থেকে টেনে ধরে রাখছে। আমরা নিজে যে কিছু করব, আমরা নিজে নতুন কিছু সৃষ্টি করব, আমরা নিজে বেকারত্ব দূর করব, এগুলো আমাদের মাথার মধ্যে আসে না। অনিচ্ছার কারণ তারা তামসিকতায় আচ্ছন্ন হয়ে চেতনা শক্তিকে হারিয়ে ফেলেছে। এই তম ও তিমির, এই জড়তায় অবিদ্যা কেবল অন্ধকার পথে বিভ্রান্তির পথে নিয়ে যায়, দিব্য শক্তিকে নিস্তেজ মৃত্যুপয় করে রাখে। আমরা আবারও বলি, অলসতাই অলস মস্তিষ্ক শয়তানের বড় ভাই। আমরা যখন অলস সময় কাটাই, অলস দিন কাটাই, অলস জীবনযাপন করি, তখন আমরা আমাদেরকে শয়তান ঘিরে রাখে, যার কারণে আমাদের কাজগুলো কি হয়ে যায়, লণ্ডভণ্ড হয়ে যায়। যেদিন যে কাজটা করার কথা সেদিন সেই কাজটা হচ্ছে না, বরঞ্চ আমাদের লাভের চেয়ে ক্ষতির দিকটাই বেশি হয়ে যাচ্ছে। তাহলে সারাংশ হচ্ছে কি, বাঙালি প্রেম শক্তি ও জ্ঞান শক্তি পৃথিবী খ্যাত। বুঝতে পেরেছ, বাঙালির যে জ্ঞান শক্তি আর হচ্ছে কি প্রেম শক্তি, এই প্রেম শক্তি এবং জ্ঞান শক্তি এটা হচ্ছে কি পৃথিবীর মধ্যে হচ্ছে কি শ্রেষ্ঠ। বুঝতে পেরেছ, কিন্তু আমরা কাজ করছি না, মধ্যে শ্রেষ্ঠ কিন্তু আমরা সে অনুযায়ী কাজ করি না, কিন্তু আলস্য তাদের দুর্বল করে রেখেছে। আমাদের সবচেয়ে যে এটা যেটাকে আমি মরণ ব্যাধি মনে করি বা মরণ ব্যাধি উপাধি দিয়ে থাকি সেটাই হচ্ছে আলস্য, অলসতা। বুঝতে পেরেছ, বিশেষ করে পুরুষ মানুষও যখন অলসতায় দিন যাপন করে তখনই তো আমাদের এই জাতি একেবারে ধ্বংসপ্রাপ্ত হয়ে যাচ্ছে। এই জাতি প্রতিদিন ধ্বংসের দ্বার প্রান্তে উপনীত হচ্ছে। তাহলে আমাদেরকে কি করতে হবে, প্রতিদিনের কাজ অবশ্যই প্রতিদিন করতে হবে, একদিনের কাজ আরেক দিনের আশায় ফেলে রাখা যাবে না, কারণ কাজটা আরো ভারী হয়ে যাচ্ছে। অলসতা আর কাজের প্রতি অনীহার জন্য তারা জগতের সব কিছু থেকে পিছিয়ে আছে। অন্যান্য দেশের চাইতেও কিন্তু বাংলাদেশ একেবারে পিছিয়ে যাচ্ছে। এই আলস্য ও বিমুখতাকে উপেক্ষা করে বাঙালিকে জেগে উঠতে হবে, তবেই তারা বাংলার প্রকৃত অর্থে বাঙালি হবে। যে বাঙালির কথা আমরা সেই 1971 সালে, 1952 সালে শুনেছি, 1969 শুনেছি, 1970 শুনেছি, 1971 সালে একেবারে এখনও আমরা চাক্ষুষ দেখতে পাই এবং যার ফল আজকে আমরা ভোগ করছি, সেই বাঙালি, সেই মানে কি উজ্জীবিত বাঙালি এখন কিন্তু অনেকটাই দমে যাচ্ছে। যাদের মধ্যে সবচেয়ে বেশি কাজ করছে অলসতা। তাহলে প্রিয় শিক্ষার্থী, আমাদেরকে এই অলসতা থেকে ফিরে আসতে হবে এবং প্রতিদিনের কাজ প্রতিদিন করার চেষ্টা করতে হবে। দেখো, 2 নম্বর যে আমাদের সারাংশ আছে, 2 নম্বর সারাংশটা কি বলছে, কোথা থেকে এসেছে আমাদের বাংলা ভাষা। আমাদের বাংলা ভাষার জন্ম নিয়ে এই কথাটা, সারাংশটা তৈরি করা হয়েছে। তবে দেখো, আমরা কিন্তু অধিকাংশই বলে থাকছি যে বাংলা ভাষা জন্ম আমরা যদি খুঁজতে যাই সেই ইন্দো ইউরোপীয় মূল ভাষা গোষ্ঠী থেকে খুঁজতে হবে। এখানে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, বিভিন্ন মনীষী বা বিভিন্ন ভাষাবিদদের মতবাদ এখানে আছে। তবে আমরা কি করি, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বলছিলেন যে বাংলা ভাষার জন্ম হয়েছে গড়ীয় প্রাকৃত থেকে, কিন্তু ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় বলছে যে বাংলা ভাষার জন্ম হয়েছে কত কী থেকে, মাগধি প্রাকৃত থেকে, কিন্তু ডক্টর পরমেশ্বর বলছে একটা আদর্শ প্রাকৃত থেকেই বাংলা ভাষার জন্ম হয়েছে। যা হোক, বিভিন্ন মনীষীর বা বিভিন্ন ভাষা বিজ্ঞানীর বিভিন্ন মত আমরা খুঁজে পাই সেখানে। তবে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বলছিলেন 650 খ্রিস্টাব্দে, এইটাকেই আমরা এখনও গ্রহণযোগ্যতা বেশি দিয়ে থাকি। বলা হচ্ছে ভাষা কি জন্ম নেই মানুষের মতো, প্রত্যেকটা মানুষ যেভাবে মায়ের পেটে জন্মগ্রহণ করছে সেভাবে কি ভাষা জন্ম নেই, আমরা দেখব। বলা হচ্ছে যে
যেমন বীজ বপন করা হয় সেভাবে কি আমরা বীজ বপন করে থাকি? ভাষা মানুষের বা তরুণ মতো জন্ম নেয় না, বাংলা ভাষা ও মানুষ বা তরুণ মতো জন্ম নেয়নি, কোনো কল্পিত স্বর্গ থেকেও আসেনি। এখন আমরা যে বাংলা ভাষায় কথা বলি, 1000 বছর আগেটা ঠিক এমন ছিল না। অর্থাৎ এখানে আমরা একেবারে স্পষ্ট করে বুঝতে পাচ্ছি যে বাংলা ভাষা হচ্ছে পরিবর্তনশীল। শুধু বাংলা ভাষা না, প্রত্যেকটা ভাষাই হচ্ছে পরিবর্তনশীল এবং কি করে এ ভাষা পরিবর্তিত হচ্ছে, মানুষের মুখে মুখে যে ভাষা বদলে যাচ্ছে। দেখো আমরা বিশেষ করে যদি এখান থেকে রাজশাহী থেকে অন্য অঞ্চলের অর্থাৎ নোয়াখালী অঞ্চল, কুমিল্লা অঞ্চল কিংবা রংপুর অঞ্চল, এই বিভিন্ন জায়গার যদি ভাষা দেখি, তাহলে দেখব যে এক এক জায়গার এক এক রকমের আঞ্চলিক ভাষা আছে। যদিও বা আমরা লেখার সময় একেবারেই লিখিত যে ভাষা বা নিয়ম অনুযায়ী সেই লিখিত ভাষা ইউজ করছি, কিন্তু যখন আমরা কথা বলছি তখন অঞ্চল ভেদে অনেক সময় কথা বলে থাকি। যাই হোক, এই এইটারই সারমর্ম হচ্ছে এমন যে ভাষার ধর্মই হচ্ছে বদলে যাওয়া। ভাষার ধর্ম কি? ভাষার ধর্মই হচ্ছে বদলে যাওয়া। প্রতিদিন ভাষা পরিবর্তন হয়, অর্থাৎ এক জায়গার ভাষার সাথে আরেক জায়গার ভাষার আমরা মিল খুঁজে পাই না। মানুষের মুখে মুখে ভাষার ধ্বনি পরিবর্তিত হচ্ছে, এক এক জায়গার ভাষা আমরা এক এক রকম ব্যবহার করে থাকছি, আর এই ভাষাকেই আমরা আঞ্চলিক ভাষা বলে থাকছি। ঠিক আছে, শব্দেরও বদল ঘটে এবং সেই সঙ্গে বদল ঘটে কিসের? শব্দের অর্থের। হাজার বছরের পরিবর্তনের ধারাবাহিকতায় এমনিভাবেই আমাদের ভাষার জন্ম হয়েছে। তাহলে আমাদের কি স্পষ্ট করে বুঝতে পারলাম যে ভাষা কিন্তু মায়ের গর্ভে জন্মগ্রহণ করেনি। আমাদের মুখে যে ভাষাগুলো আমরা প্রচলন করছি, আমরা যেভাবে কথা বলছি, যেভাবে মনের ভাব প্রকাশ করছি, একে অন্যের সাথে আমরা কি ভাব বিনিময় করছি, এই যে ভাব বিনিময় করতে বা মনের ভাব প্রকাশ করতে আমরা যে সকল ভাষা ব্যবহার করছি, সেটাই হচ্ছে ভাষার ধর্ম। ঠিক আছে, এক কথাই বদলে যাওয়াটাই হচ্ছে ভাষার জন্ম। প্রিয় শিক্ষার্থী, আমরা তাহলে হোমওয়ার্ক করব সারাংশ 1 আর হচ্ছে 2, এবং আমরা হোমওয়ার্ক করে অবশ্যই হোয়াটসঅ্যাপে দেখাবো। প্রিয় শিক্ষার্থী, আজকের মতো বিদায় নিচ্ছি, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এ কামনায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।